সান্ত্বনার অভিধান। যে পরম সত্যের নিদারুণ শূন্যতা আমাকে নিরন্তর গ্রাস করে, তার চেয়েও অধিক আশ্রয়প্রবণ মনে হয় মায়াময় মিথ্যার মৃদু অলিন্দ। তোমার কণ্ঠে উচ্চারিত যদি কোনো অনিত্য বচনও নিঃসৃত হয়, যে বচনের মূলে নেই কোনো মর্মস্পর্শী অনুভব, নেই কোনো অটল অঙ্গীকার, তবুও সেই মিথ্যার স্নিগ্ধ প্রলেপে আমার সত্তা যেন পুনর্জাগরিত হয়। প্রেমহীন এই জগতের এক উপান্ত গহ্বরে আমি খুঁজে পাই একটি মাত্র অন্তিম অবলম্বন, যেখানে হৃদয়ের নিঃসঙ্গতা কিঞ্চিৎ জিরিয়ে নেয়। মানব মন এক আশ্চর্য সংগঠনের নাম, এক নির্মম অন্তর্দ্বন্দ্বে গঠিত মায়ার স্থাপত্য, যেখানে প্রতারিত হবার আকাঙ্ক্ষাও কখনো হয়ে ওঠে মুক্তির এক গোপন পথ, আত্মোপলব্ধির ব্যতিক্রমী অনুধ্যান। কেউ যখন বলে, তুমি আমার সমস্ত প্রভাতের উদ্ভাস, তখনও আমি জেনে শুনে আত্মসমর্পণ করি সেই অলিক উচ্চারণে, যদিও অবচেতনে জানি সেই প্রভাত অন্য কারো নিঃশ্বাসে উষ্ণতা পায়, অন্য কোনো কণ্ঠে খুঁজে নেয় তার ভাষ্য। তবে তার প্রতিটি বিন্দু হয়ে ওঠে আত্মিক ত্রাণের বড়কণা। তুমি যদি শুধুমাত্র একবার বলো, তুমি ছিলে আমার একমাত্র, আমি সেই মিথ্যার আশিতে নিজেকে নির্মাণ করব একটি আত্মপ্রতিবিম্ব, যা সত্য না হলেও আমার আত্মাকে একটি অলিখিত ব্যাকরণের রূপ দেয়, যে সত্য নির্মমভাবে আমার চোখে আঙ্গুল দিয়ে দেখায়, তুমি একা, তুমি পরিত্যক্ত, তুমি অপ্রয়োজনীয়তার প্রতিমূর্তি। আমি চাই সেই মিথ্যা যা বিশ্বাসের নিবিড় ছায়া হয়ে আমার পাশে দাঁড়ায়, যদিও আমি জানি ছায়ার নিচে কখনো মূল বৃক্ষ অবস্থান করে না। মিথ্যা যদি তা করুণার বাড়িধারা হয়ে নামে, তবে তার প্রতিটি বিন্দু হয়ে ওঠে আত্মিক ত্রাণের বড়কণা। তুমি যদি শুধুমাত্র একবার বলো, তুমি ছিলে আমার একমাত্র, আমি সেই মিথ্যার আশিতে নিজেকে নির্মাণ করব একটি আত্মপ্রতিবিম্ব, যা সত্য না হলেও আমার আত্মাকে একটি অলিখিত ব্যাকরণের রূপ দেয়। কারণ যদি এই অস্তিত্বে কোনো আশ্রয় না থাকে, তবে কোথায় দাঁড়াবো আমি? কোন জমিনে রাখব নিজের নাম? যেখানে অনুভব নেই সেখানে অনন্ত নেই, নেই কোনো নির্ভরতার অক্ষরও। এই নিঃসঙ্গ শূন্যতার বিপরীতে একটি মিথ্যা হয়ে উঠুক আমার চূড়ান্ত প্রার্থনা, একটি অলিক বাক্য হয়ে উঠুক আমার অনন্তীন আকুলতার একমাত্র সান্ত্বনার অভিধান।